माइक चेक 1 2 माइक चेक इंटरव्यूइंग चंद्रबिंदु माइक चेक माइक चेक माइक क्यों ना अच्छे से डी हाउ आर यू डूइंग। अब आप सोच रहे हो आज ये बंगाली में क्यों बोल रहा है, क्योंकि आज हम जो इवेंट कवर कर रहे हैं दैट इज अ वेरी डिफरेंट एंड वन ऑफ इट्स काइंड। हैव यू गाइज हर्ड ऑफ द बैंड चंद्रबिंदु? ऑब्वियसली यू हैव। दे आर वन ऑफ द मोस्ट फेमस बैंड्स इन वेस्ट बंगाल एंड टू दैट एक्सटेंशन बांग्लादेश एज वेल। दे हैव अ ह्यूज फैन फॉलोइंग एंड गेस व्हाट, दे आर परफॉर्मिंग इन सिडनी, आवर वेरी ओन सिडनी। तो आप देखते हैं क्या आज होने वाला है। हम आज बात करेंगे द बैंड चंद्रबिंदु से एंड देयर ऑर्गेनाइजर्स, सो स्टे ट्यून्ड एंड सी हाउ दैट इवनिंग टर्न्स आउट। सो प्रसन्नजीता क्या हो रहा है? चार बजा रही, क्या बात। तो प्रसन्नजीता, चंद्रबिंदु बैंड हियर इज ऑलरेडी हियर इन सिडनी? यस। बहुत बढ़िया। और कब आए वो लोग? अभी आज सुबह ही उन्होंने लैंड किया है, तो दोपहर को रेस्ट लिया, अभी चाय पीने का वक्त है। अरे थैंक यू एंड थैंक यू फॉर द लवली टी, इट्स द ब्यूटीफुल इंग्लिश ब्रेकफास्ट। अब यही मिलती है, क्या करें, पका पका के तो पी नहीं सकते, बना के चाय। ये पता है आप लोगों को, वैसे इंडिया में हम चाय बनाते नहीं है, पकाते हैं, दैट्स वन ऑफ द डिफरेंसेस। सो हमें इस वक्त बनी बनाई चाय मिल रही है एंड वी आर गोइंग टू गो राइट नाउ टू द चंद्रबिंदु बैंड एंड हैव अ क्विक कॉन्वर्सेशन विद हिम। प्रसन्नजीता, व्हाई वी हैव यू हियर? यस। What makes Chandrabindu stand out in West Bengal, which is by far the hub of creativity and talent in India? So, if I tell you from my experience, मेरा जो childhood है और मेरा जो college life है उस time के साथ relate करता हूँ। ठीक है, तो उस time पे जब 90s में Bengali bands were very famous, so उस time पे Chandrabindu मेरे बहुत करीबी मतलब मेरे दिलों के साथ बहुत मिलते जुलते हैं। इसके जो गाने हैं टचेस माई हार्ट। सो चंद्रबिंदु का जो स्पेसिफिकली जो मैं कैसे बताऊँ आपको, जो गाने हैं ये सारे वेरियस जॉनर्स के हैं। बहुत इनके जो गाने के बोल हैं बहुत अच्छे हैं। तो आप अगर म्यूज़िक एक बात है और उसमें जो आपका लिरिक्स है, लिरिक्स इज द बेस्ट। बिल्कुल बिल्कुल। मैंने सुना है कि चंद्रबिंदु के जो लिरिक्स हैं वो बहुत ही टहलका मचाने वाले में से हैं। तो चंद्रबिंदु के सारे जो बैंड मेंबर्स हैं सारे अपने बहुत फेवरेट है। कॉलेज लाइफ में जो अपना मैंने इंजीनियरिंग किया है, तो इंजीनियरिंग के टाइम पे फेस्ट आपको पता होता है। बिल्कुल बिल्कुल। तो उस टाइम पे चंद्रबिंदु इज वेरी फेमस। ठीक है, अभी भी मेरे गाड़ी पे चंद्रबिंदु का गाना चलता है। जब टाइम मिलता है तो मैं मेरे गाड़ी पे सारे गाने रहते हैं, तो चंद्रबिंदु का गाना स्पेसिफिकली सुनता रहता हूँ। हाउ डिड दिस एंटनी भाई, मे बी यू आर अ बेटर पर्सन टू आंसर दिस क्वेश्चन, हाउ डज बांग्लादेश फॉलो, इज इट द लैंग्वेज एस्पेक्ट? इट्स अ लैंग्वेज ऑब्वियसली। हाउ पॉलिटिकली आर यू क्लोज टू चंद्रबिंदुस जॉनर? आई वुड से इट्स वेरी मच द सेम सिनेरियो अक्रॉस द world, but specifically if I combine the Bengali speaking people between Bangladesh and West Bengal, the political situations are quite alike and similar, and as well as your way of speaking against it would be very common. So we are from the same age, and when Chandrabindu used to put up their songs with simple words but with very strong effects, you could feel that vibrance staying quite far from Calcutta's in Dhaka. Because what they were trying to say is the inner meanings, if you're a little bit into politics and you have the interest to believe in something good, you would feel that they're trying their best in a very gentle and humble way. And it's the words pointed towards the people who are the reasons of all this unexpected or I would say in that one word, very unfortunate things. They also get to feel that this band is not really speaking for them, but they're actually pointing out their flaws. So that's a very good thing, and it motivated us as the youth. I don't know the youth today, but back in then, these were the songs we would listen to again and again, not just to fall in love with the music, but also fall in love with the words and the inner message. So that's what brings Chandrabindu from Kolkata, crossing the border and grabbing the audience in Dhaka back then. And that memory lies forever for anybody of that target age group of 30 plus, I would say.
Cool. And Prasun ji, if I may ask, how easy or how difficult was it to get Chandrabindu to Sydney? So, to get Chandrabindu in Sydney, yeah, it started, you know, with an anta. Mm-hmm. So, in one night, we went for a regular weekend party, we went there, okay. And we were discussing what can we do something different, okay. Then everybody, you know, that time we were discussing about all those 90s remix songs. So nowadays, if you see in Bollywood, most of the hit songs are 90s songs. Even Kumar Sanu is singing the song, his song was the biggest hit. So that time we were thinking about, okay, let's bring 90s here. What can we do? So suddenly it came, let's do it, Chandrabindu. So it started, you know, probably end of March, 21st of March it started. Pretty much. And since we've been doing like the Bengali film distribution for almost 2 years now, so we already had a audience base where we could just put the idea there and kind of gauge their interest level. So when we put out there, and it was amazing. And we are very much honored and supported by the band Chandrabindu itself. You'll get to see them very soon. They're the nicest, most humble people we have come across as artists. So phir jab baat ho hi rahi hai Chandrabindu ki, why wait? Let's get our audiences straight to Chandrabindu and let you know how awesome they really, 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 really are. तो दोस्तों, वंस अगेन वेलकम बैक. जैसा मैंने आप लोगों से कहा था कि मैं आपको लेके जाऊंगा टू गिव यू द इनसाइड स्टोरी ऑफ द विजिट ऑफ द चंद्रबिंदु बैंड व्हाइल दे आर हियर इन सिडनी. तो हमारे साथ हैं द चंद्रबिंदु बैंड एंड हम उनको यहाँ पर लेकर आए हैं बंगाली सिनी क्लब ऑफ ऑस्ट्रेलिया. तो वी हैव मिस्टर तनीम एंड प्रसन्नजीत विद अस हु विल इंट्रोड्यूस यू ऑल टू द मोस्ट रेवर्ड म्यूजिशियंस ऑफ वेस्ट बंगाल, चंद्रबिंदु द बैंड. ओवर टू यू गाइस. Hi guys, I'm Tanim Manan and we are really happy to be able to speak to you here. And the rest of it I'll start from Bangla because Chandrabindu is end of the day a Bengali band, so this is more towards the audience of that same language. Chandrabindu ke notun kore porichito kori debar dushahosh ami korbo na. Shobai jane khub bhalo kore Chandrabindu ke. Eta amader shobhagyo je Chandrabindu Sydney te perform korte esche ebong Bengali Cine Club অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সহ টোটাল 5টা শহরে এই অনুষ্ঠানের আয়োজন করতে সক্ষম হয়েছে. আমরা সবচেয়ে বেশি কৃতজ্ঞ ব্যান্ডের কাছে, চন্দ্রবিন্দুর কাছে. একটা ব্যান্ডকে রিকোয়েস্ট করা মাত্র এত সহজে সব কিছু হয়ে যাওয়া আসলে কিন্তু এই যুগে দুর্লভ. তো এর কৃতিত্ব যাদের কাছে, আমি আর সময় নষ্ট না করে আপনাদের কাছে তাদেরকে পরিচিত করে দিচ্ছি আবার. হ্যালো, আমরাও একটা বড় থ্যাংকস জানাই তানিম প্রসেনজিৎ এবং অবশ্যই বাসুব রয়, যিনি পুরো এই ট্যুরটা ইনিশিয়েট করেছেন. উনি না থাকলে আমাদের, মানে এই যে দক্ষিণ গোলার্ধের চন্দ্রবিন্দু, এটা কিন্তু ওনার একটা বড় ক্রেডিট. তার সাথে অবশ্যই সৈকত, কারণ পুরো ট্যুরের ইন্টিগ্রিটিস কী হবে, কোথা থেকে কী প্লেন ধরবো আমরা, কোথায় কতদিন থাকবো, এই এন্টায়ার ট্যুরটাও প্ল্যান করেছে. আমাদের কাছে এটা খুব ভালো লাগার ব্যাপার, কারণ আমরা গান গাইছি আজ থেকে অনেকগুলো বছর ধরে, কিন্তু আমরা কখনো অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড এদিকটায় আমরা গান গাইতে আসিনি. আমরা প্রথম ব্যান্ড যারা ইউএসতে গান করেছি, প্রথম বাংলা ব্যান্ড যারা ইউকেতে গান করেছি, এবং মিডল ইস্টেও. কিন্তু আমরা এই দিকে এতদিন পরেও কিন্তু সত্যি আসিনি. তো এটা, মানে আমি বলবো, সিডনির সিনে ক্লাব, মানে বেঙ্গলি সিনে ক্লাবের ক্রেডিট যে তারা আমাদেরকে এনেছে. ফলে আমাদের খুব ভালো লাগার এটা, মানে সিডনিতে যে আসতে পেরেছি, মেলবোর্ন শো করছি, বাকি যেগুলোই, এই ট্যুরটা আমাদের কাছে খুব স্পেশাল. থ্যাংক ইউ দাদা. এখানে বলে রাখতে পারি দাদা যে আমরা কিন্তু সিনেমা নিয়ে কাজ করছিলাম গত প্রায় 2-2.5 বছর ধরে, কিন্তু যখন মনে হলো যে গণিটা আরেকটু বাড়ানো যায় কী করে, তো এটা আমাদেরও প্রথম উদ্যোগ. এবং যখন প্রথম প্রচেষ্টার কথা আসলো, প্রথম নামটা কিন্তু আপনাদেরই এলো, কারণ আমি নিজে ঢাকায় আর বাকি তিনজন কলকাতায়. কিন্তু বাংলা ভাষাটা নিয়ে যখন কথা বলছি, তখন চন্দ্রবিন্দু কিন্তু প্রথম সারিতেই চলে এসে আসলো. সো এই যে প্রথম হওয়ার যে, এটাকে ঠিক বলবো না যে আপনারা নিজেদের ব্যাপারে বলছেন, আপনারা আসলে আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন যে আমরা যখন ব্যান্ড, বাংলা ব্যান্ড বলতে কলকাতা থেকে কাউকে মনে করছি, আপনাদের নামটা অটোমেটিক চলে আসছে, কারণ আপনারা আমাদের মনের মধ্যে গেঁথে যেতে পেরেছেন আপনাদের গান দিয়ে, আপনাদের কথা দিয়ে, এবং আমার ধারণা আজকের পর থেকে বলবো আপনাদের ব্যবহার দিয়ে. কারণ এতটা অমায়িক এবং সরলভাবে কাউকে পাওয়াটা অনেক ভাগ্য, অনেক সৌভাগ্যের ব্যাপার বলবো. চন্দ্রিদা, এই গানের বাইরেও আপনার বিশেষ একটা পরিচিতি আছে.
যে বাংলা সংস্কৃতি সমাজ সব কিছু নিয়ে আপনি খুব সুন্দর করে তুলে ধরেন ভালো এবং মন্দ দিকটা, এই প্রবৃত্তিটা কি শুরু থেকেই ছিল সবসময়? না, পরিচিতি যে শুধু এই বাংলা ব্যান্ডে মানে চন্দ্রবিন্দুতে শুধু আমার আলাদা একটা আছে তা না, অনিন্দ্য একটা সম্পূর্ণ আলাদা পরিচিতি আছে। অনিন্দ্য এখন খুব নাম করা একজন ফিল্ম পরিচালক, তাছাড়া অন্য সিনেমার গানে সুর দিয়ে এবং লিখেও অনিন্দ্য বহু পুরস্কার পেয়েছে, খ্যাতি পেয়েছে। উপল অসম্ভব ভালো কার্টুন আঁকে, তার সঙ্গে উপলের আরও কিছু কিছু গুণ আছে, মানে প্রত্যেকেই এক এক রকম করে। চন্দ্রবিন্দু ব্যান্ডটা নিয়ে আমরা যে গর্বিত তার অনেকগুলো কারণের একটা হচ্ছে, এই ব্যান্ডটা না করলেও আমরা কেউ কেউ বিখ্যাত হতে পারতাম, কিন্তু আমরা ব্যান্ডটাও করেছি, তাই আলাদা করে আমার একটা পরিচিতি আছে এরকমটা বলাটা একটু অতিরেক হয়ে যাবে। আমি ওখানে আসছিলাম, আমার এটা ঠিক যে আমার হঠাৎ হালে এক বছর হলো খুব বক্তা হিসেবে নাম হয়েছে, কিন্তু অনিন্দ্য আর আমি দুজনেই বহুদিন আগে থেকেই বহু টিভি ডিবেটস, অন্যান্য যে টক শো, অনিন্দ্য তো প্রচুর ইন্টারভিউতে সঞ্চালকের কাজ করেও এক সময় খুব বিখ্যাত হয়েছিল। ফলে এই যে সোশ্যাল মিডিয়ার যুগে বিখ্যাত হওয়া, এটা এত অদ্ভুত ব্যাপার, এটা যে কেন হলো, সত্যি একটা লোক ভালো করছিল বলে হলো, নাকি ধুম করে হঠাৎ কিছু লোক মনে করলো একেবারে বিখ্যাত করে দেওয়া যাক, মানে আমরা কিন্তু বহুদিন থেকেই, চন্দ্রবিন্দু তো চলছে অনেক দিন, চন্দ্রবিন্দু 1989 এর ব্যান্ড, কিন্তু আমাদের এই এখনকার কম্পোজিশনটা আমরা বলতে পারি 94 এ শেষ, 95 এ শুরু, এরম থেকে হয়েছে, সেও কিছু কম দিন হলো না। আমরা বহু সাক্ষাৎকার দিয়েছি, হ্যাঁ, অনিন্দ্য চমৎকার কথা বলে সবাই জানে, আমিও মোটামুটি একরকম কথা বলি, উপলও ভালো কথা বলে, এবার সেই সব সাক্ষাৎকারও বিখ্যাত হতো বা সেসব ডিবেটও বেশ নাম করতো, কিন্তু হঠাৎ কেউ একজন ঠিক করেছে, মানে সে ঈশ্বর হতে পারে বা সোশ্যাল মিডিয়ার আলাদা ঈশ্বর হতে পারে বা জাকারবার্গ স্বপ্নে দেখেছেন আমি জানি না, যে হঠাৎ মনে হয়েছে যে এবার চন্দ্রিল খুব ভালো বক্তা, এটা একটু বলা যাক, সবাই বলছে এক বছর, আবার আমার ধারণা আবার এই বছর শেষ হয়ে এলো, আবার হয়তো পরে বলতে বলো না হ্যাঁ কিছু নয় এরকম হতে পারে, ওই দিয়ে বিরাট কিছু একটা হয় না। কিন্তু কথা কিন্তু অনিন্দ্য আমি চিরকালই ভালো বলি, মানে 25 বছর ধরে ভালো কথা বলে আসছি, হঠাৎ আজকে সবাই ভালো বলছে ভালো, সেটা ভালোই লাগছে, কিন্তু আমার আফসোস হচ্ছে যে গত 24 বছরের খ্যাতিটা কোথায় গেল। আমার না না এটার কারণ হচ্ছে গিয়ে জাকারবার্গ অতটা যোগ্যতা তখন অর্জন করতে, না এটা না, আমি একটু জাস্ট মানে মানে একটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে চন্দ্রিল বা চন্দ্রিল আমি উপল সব আমরা কলেজ ফেস থেকে কিন্তু মানে আমাদের বন্ধুত্ব এই মানে এই কি বলবো সক্ষতাটা গড়ে উঠেছে এবং আজকে এতগুলো দিন ধরে আমরা সেটা করতে পারছি। তো আমরা কিন্তু কলেজে যখন ছিলাম আমি বা চন্দ্রিল স্পিকিং ইভেন্টসই করতাম, ডিবেট করতাম, এক্সটেম্পোর করতাম, আরও নানা রকম গল্প বলা স্নোবল ইভেন্ট করতাম, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমি বলছি চন্দ্রিল যেভাবে কথা বলতো সেই কথা বলাটা আমি বলছি বাকিদের কথা বলার থেকে সম্পূর্ণ আলাদা ছিল এবং একটা একদম অন্যরকমভাবে বলতো। আমার খুব ভালো লাগছে অন্তত গত এক বছর এইটা লোকে রিকগনাইজ করতে পেরেছে, আমরা তো এখন জানি যে কোনো খারাপ জিনিস মাত্রই সেটা বরং তাড়াতাড়ি পপুলার হয়, চন্দ্রিলের পপুলার হওয়াটা অন্তত আমি বলছি বাঙালি সংস্কৃতির ক্ষেত্রে শুভ উদ্যোগ বা শুভ লক্ষণ বলে আমি মনে করি। So, gentlemen, Agar, if I may button, right? Mm-hmm. Now, whenever the name Chandrabindu, the band comes in, as much as you are known for music, politics and satire is something which goes hand in hand with your music, right? You've been active since 90s, late 90s, if I may say, yeah. Right? How has the political landscape changed since you've started doing music and today? আমাদের ভারতের একটা ব্যাপার হলো পলিটিক্যাল ল্যান্ডস্কেপ চেঞ্জ করে মানে তার ফেসগুলো চেঞ্জ করে আর দলগুলো চেঞ্জ করে, বিহেভিয়ার যদি ধরি বা পলিটিক্যাল একটা লিডারশিপ কীভাবে মানুষদের দেখছে, তাদের সঙ্গে কী রকম কাজ করছে, সেই দিক থেকে দেখতে গেলে খুব চেঞ্জ করে না। হ্যাঁ, আমাদের খুব বিখ্যাত কবিরা, বাংলা কবি, তারা এমন সব লেখা লিখে গেছেন যার যার মোটামুটি সারাংশ হচ্ছে এই রকম যে এক রাজা আসে এক রাজা যায়, লাল জামা গায় নীল জামা গায়, জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না, এসব খুব বিখ্যাত বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলে একজনের কবিতার অংশ, এসব নিয়ে এককালে রাজনৈতিক আন্দোলনও হয়েছে। আমি এটুকু বলতে পারি আমরা যখন গান লিখতে শুরু করেছিলাম তখনই বাংলায় এই বিলিফটা সেট ইন করেছিল যে অ্যাকচুয়ালি নাথিং ইজ গোয়িং টু চেঞ্জ, অ্যাকচুয়ালি নোবডি ইজ গোয়িং টু বি ওয়েল অফ, মানে দ্য পলিটিক্যাল লিডার্স মে বি ওয়েল মিনিং ওয়েন দে আর স্পিকিং ইন ফ্রন্ট অফ দ্য মাইক্রোফোন বাট ইন অ্যাকচুয়ালিটি দে আর নট, এইটা এই ধারণাটা ছিল। বিশেষ করে চন্দ্রবিন্দু বলতেই যে লোকে স্যাটায়ার কথাটা বলে, স্যাটায়ার ছাড়াও আমাদের বহু রসের গান আছে, উই হ্যাভ রোম্যান্টিক সংস উইচ আর সুপার হিট, উই হ্যাভ স্যাটারিক সংস উইচ আর ফ্লপড, ফলে ওই রকমভাবে হয় না যে দ্য অনলি ইউএসপি ইজ স্যাটার, বাট সামহাও এই এরকম একটা লেভেল উই অলওয়েজ গিভ লেভেলস টু এভরি আর্ট, এরকম চন্দ্রবিন্দুর বলা আছে। এবার সেই স্যাটায়ার আমরা যখন শুরু করেছি তখন CPIM ছিল অল ইন অল, এবং নোবডি এভার থট দ্যাট CPIM will never ever go out of power, কেউ ভাবেনি,
আমরাও ভাবিনি সিপিআইএম ভাবিনি, তো রাইভাল ভাবিনি। তারপর ইট হ্যাজ চেঞ্জড, অন্য একটা দল এসছে, সেই দল আবার এমন একটা কাজ করেছে, এখন আমরা একটা সময় মনে হয়েছিল যে ইটস নেভার গোয়িং টু চেঞ্জ, আবার এখন আরেকটা দল ইমার্জ করছে, মনে হচ্ছে না না প্রবাবলি 2021 আবার একটা কিছু হবে, হবে হয়তো, আমরা জানি না। বাট স্যাটার, স্যাটার যে বাংলায় সবচেয়ে ভালো ফলে, ইটস ইটস ভেরি ফার্টাইল ফর স্যাটার, সিম্পলি বিকজ ইন বেঙ্গল এক্সপ্লয়টেশন, হ্যাঁ, বিইং দ্য পিপল বিইং ইন এ ভেরি ব্যাড স্টেট and always in a state of eternal complaining, ei jinish gulo never changes. So satire khub bhalo phole bang. Is this why you think that your genre of music crosses borders and gets relatable to the people in Bangladesh as well? As much as the political landscape may be different, but the social landscape still remains very similar. Amar eta ekta jinish bolar ache, seta hocche je definitely Chandrabindur gane ekta satire ache. Chandrabindur gan kichuta tirjok onek shomoy, abar jeremo bolche kono shomoy romantic shob kichu, কিন্তু চন্দ্রবিন্দুর গানের যেটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য বলে আমার মনে হয় যে আমরা আমাদের গানে একটা সোশ্যাল স্কেচ তৈরি করার চেষ্টা করেছি, যেটা হয়তো নাইনটিজটা কিছুটা তার মধ্যে একটা ডেপিকশন আছে যে এই নাইনটিজে চন্দ্রবিন্দু এই কথাটা বলেছে। কিন্তু আমরা প্রত্যেকটা বড় সংরাইটারের মতন, মানে আমাদের যারা আর কি আমাদের পূর্বসূরি, তাদের মতো আমরা আন্ডারলাইন করে বলিয়ে দিই যে এরপরে গানটা শেষে বলিনি যে এরপর একটা ভালো দিন আসছে, আমরা কোনো কমেন্ট করিনি। আমরা যে কমেন্ট করিনি, আমার মনে হয় এই সোশ্যাল স্কেচ বা কোলাজটা, এটা হয়তো লোকের কাছে ফরম্যাট হিসেবে খুব নতুন মনে হয়েছে যে এরা কমেন্ট করছে না, কিন্তু এরা একটা ছবি দেখাচ্ছে আমাদের সামনে, সেটা যে যেভাবে ইন্টারপ্রেট করতে পারে। এইটা আমার মনে হয় চন্দ্রবিন্দু অনেকগুলো দিন ধরে করার চেষ্টা করেছে। এইটাও একদম ঠিক কথা বলেছে যে উই হ্যাভ নট প্লেড অ্যাট বিইং প্রফেট অ্যান্ড উই হ্যাভেন্ট সাপ্লাইড মেসেজেস ইন আওয়ার সং। বাংলায় যে কোনো আর্ট হলে one vital question is, what's the message of this art? What do you want to tell us? What do you actually want to, ekta upodesh ki dichho, what's your maxim that you want to impart on the mankind? We have never played on that. Amra mone korini je we are on a pedestal and we are distributing pamphlets, devising the actual way of leading life. Amra ta korini, we are not capable of that. আমরা প্রথম থেকে সেটা স্বীকার করেছি অ্যান্ড ও যেটা বললো আমরা যেটা করেছি সেটা হচ্ছে উই ইটস আ টাইপ অফ কোলাজ উইচ রিপ্রেজেন্টস দ্য সোসাইটি এবং দ্য ডুবিয়াসনেস দ্য ডুপ্লিসিটি অ্যান্ড দ্য হিপোক্রিসিস অফ দ্য সোসাইটি অ্যান্ড ভেরি বিউটিফুলি সেড। সো ওয়েন উই টক অ্যাবাউট দ্য সোসাইটি অ্যাজ ওয়েল দ্যাট উই লিভ ইন অ্যান্ড টুডে ইউ আর হিয়ার উইথ আস ইন অস্ট্রেলিয়া অ্যান্ড সুন আই এম গোইং টু সি দ্যাট ইউ উইল বি এক্সপ্লোরিং দ্য সিটি আ লিটল বিট অ্যাজ ওয়েল। How much did you know, what did you know about Australia before agreeing to come, and what did you know about our city, Sydney, when you came, agreed to come here? My niece told me that there are a lot of deadly spiders in Australia. Unfortunately, that's a myth. I went to US last year. Wherever I stopped by, they were like, you're from Australia, so how big of a spider or a snake you've come across? In my total journey of 3 years in Australia, I haven't come across one single one yet, not even a tiny size. So it's a myth, I would say, but you've been in a place where it's more common, but in Brisbane, because the last show was in Brisbane and they just came this morning. Did you come across any? No. That's a, that's the most talked about city where there are snakes. I was 8 years ago. অস্ট্রেলিয়া এসেছিলাম, তখন আমি শুনেছিলাম এখানে নাকি আমাদের দেশে সেরকম গরু কুকুর ঘুরতে পারে, এখানে নাকি ক্যাঙ্গারু ঘুরে বেড়ায়, আমি তো রাস্তায় সেরকম দেখিনি এতদিন। এটা দেখার সুযোগ আছে, যখন আপনারা ক্যানবেরার পথে যাবেন তখন দু একটা ক্যাঙ্গারু দেখার সুযোগ আছে। খুব আনফর্চুনেট যে ব্যাপারটা, সেটা মৃত দেখার সুযোগটাই বেশি, কারণ রাতের আধারে we have already seen this, we have already, but those are small kangaroos, unfortunate, কারণ the big reason is kangaroo কিন্তু পেছনে আসতে পারে না, ও সবসময় সামনে যেতে পারে, যখন সে ওই কাছে গাড়ির আলোতে চোখ ঝলসে গেল সে কোনোভাবে পেছনে আর যাওয়ার সুযোগ পায় না, তাকে সামনেই যেতে হয় এবং গাড়িও কোনোভাবে তাকে এড়াতে পারে না। That's a very pretty sad but খুবই প্রোগ্রেসিভ অ্যানিমেল, এগোয়েছে না না এই আমার আমার গাড়ির সঙ্গে একবার লেগেছিল রাত্রিবেলায় দেখছি আমি, সেটা হান্টার ভ্যালিতে রাত্রিবেলায়, তো ওই ধরো ওই রাত্রি একটা নাগাদ আমি ফিরছি রাস্তার মধ্যে অন্ধকারের মধ্যে, হঠাৎ করে দিকে একটা ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুটা এরকম বসে রয়েছে বাঁদিকে। আমি ভাবলাম যে আমি যাচ্ছি, আমি গাড়িটা স্লো করলাম যে হয়তো বাঁদিকে রাস্তাটা ক্রস না করে আবার চলে যাবে, যেই গাড়িটা সামনে আসলো সামনে দিয়ে আবার উল্টো দিকে দৌড় পারলো, দিয়ে গাড়িতে লেগে গেল। আর ক্যাঙ্গারুর সঙ্গে অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয় রাস্তায়, তুমি এখান থেকে যাওয়ার সময় দেখাবো যখন আমরা ক্যাঙ্গারা যাবো,
এবার রাস্তার দুধারে না ওই তার দেওয়া রয়েছে ক্যাঙ্গারুর জন্য, ক্যাঙ্গারু আর কোয়ালা, ওই জোনগুলোতে বলা রয়েছে এখানে ক্যাঙ্গারু রয়েছে, কোয়ালা রয়েছে। তো অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়া সম্পর্কে আমরা সেরকম কিছুই জানতাম, ফলে এইবার এসে জানছি এটা বলে, মানে আমরা জানি আমরা ক্রিকেট টিম সম্পর্কে জানি, রিকি পন্টিং প্রকাণ্ড মেরে আমাদের হারিয়ে দিয়েছিলেন, সৌরভ গাঙ্গুলি তখন ক্যাপ্টেন ছিলেন, ফলে অস্ট্রেলিয়া বললে আমাদের একটু রাগ। আরেকটা জানি অস্ট্রেলিয়া বলতে যে গ্রেট ব্যারিয়ার রিফ, তো সেটা উই হ্যাভ এক্সপিরিয়েন্স দ্যাট এন্ড ইট ওয়াজ অ্যান অসম এক্সপিরিয়েন্স ম্যান। ইট ইজ ডেফিনেটলি আ বিউটিফুল কান্ট্রি, দ্য বিউটি অফ দিস কান্ট্রি ইজ দ্যাট ইফ ইউ ডু নট রেসপেক্ট ইটস নেচার ইট ক্যান পটেনশিয়ালি কিল ইউ, দ্যাটস হাউ ডেঞ্জারাস ইট ক্যান বি, বাট সে দ্যাট it has one of the most beautiful beaches, beautiful mountains, beautiful landscapes as you've seen the Great Barrier Reef, which needs and a lot of course, protection. Beautiful people, they are very cordial in nature. Thank you so much. And thank you. That is one thing that we really love to hear, as much as we the news can talk about Australia in many different ways. Yeah. One thing that we have spent our years in Australia and realize is that people are people at the end of the day. Yeah. If you are nice to them, they are nice to you. Yeah, that's true. And another thing that we have learned in Australia, which we didn't know before, অস্ট্রেলিয়ার পাশে পাপুয়া নিউ গিনি বলে একটা দেশ আছে, দ্যাট ইজ অলসো ফ্যান্টাস্টিক, এবং সবাই আমাদের বলেছে যে অন্তত একবার পাপুয়া নিউ গিনি, হ্যাঁ সেটা সম্বন্ধে আমরা অনেক ইনফরমেশন পেয়ে গেছি। আচ্ছা, দ্যাট ইজ ভেরি ইন্টারেস্টিং আর কি, যে আমাদের অস্ট্রেলিয়া না আসলে পাপুয়া নিউ গিনি বলে যে একটা দেশ আছে এবং সেই দেশটা যে এত সুন্দর এটা হয়তো আমরা জানতাম। হ্যাঁ, এবং ইন্টারেস্টিংলি অনেকে অস্ট্রেলিয়া আসার চেষ্টায় ব্যর্থ হলে মাঝপথে পাপুয়া নিউ গিনিতেই ঘাঁটিটা কেড়ে ফেলে। সো এই ব্যাপারটাও আছে, এটা অস্ট্রেলিয়া সরকারেরই একটি পরিকল্পনা, সে অনুযায়ী কর্মকাণ্ড চলে যাচ্ছে, কেউ এর পক্ষে আছে কেউ বিপক্ষে আছে, কিন্তু এটা শুনে মনে হচ্ছে যে আমরাও তো বহু দিন অস্ট্রেলিয়ার চেষ্টা চালাচ্ছি, আমাদের প্রথম শোটা পাপুয়া নিউ গিনি ভালো। আরেকটা জায়গা কিন্তু অস্ট্রেলিয়াতে আছে, সেটা হচ্ছে তাসমানিয়া। তাসমানিয়া কিন্তু খুব সুন্দর জায়গা, ওখানে সাবমিটারও পাওয়া যাবে, খুব সুন্দর জায়গা। আচ্ছা, আমাদের কলকাতাতেও তাসমানিয়া আছে, সেটা উত্তর কলকাতায় সবাই বসে ভঙ্গি পরে তাস খেলছে, তাসমানিয়া একদম। আচ্ছা অরূপদা, আপনার কাছে কেমন লাগলো রাজশেখরদার কাছে কেমন লাগলো অস্ট্রেলিয়ার প্রথম অভিজ্ঞতা? আমাদের কাছে আমার তো কাছে খুবই সুন্দর লেগেছে এবং ভালো লেগেছে, এত সুন্দর একটা দেশ, এত সুন্দর জায়গা, এত সুন্দর মানুষজন, তাদের ব্যবহার, প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো লেগেছে, এখন পর্যন্ত খুবই ভালো লাগছে। অনেক ধন্যবাদ সুরজিৎ। আমি তো বললাম যে শুধু ভালো লাগেনি, আমরা কত নতুন নতুন ইনফরমেশন পেলাম, যেমন পাপুয়া নিউ গিনি সম্বন্ধে আরও কত নতুন দ্বীপের নাম জানতে পারলাম, কুক আইল্যান্ড, সামোয়া, ভানুয়াতু, হ্যাঁ এইসব অনেক কিছুই জানতে পারলাম। আর আরেকটা জিনিস জানতে পেরেছি স্পেশালি সুরজিৎ, সেটা হচ্ছে যে স্কুবা করতে গিয়ে যদি কখনো মুখ থেকে তাহলে কেউ একজন এসে ওকে ঠিক উদ্ধার করে অস্ট্রেলিয়ার মধ্যে আমি দেখি প্রত্যেকটা শহর কিন্তু আমরা পোর্ট ডগলাস গেছিলাম, দ্যাট ইজ অলসো ভেরি বিউটিফুল প্লেস, ব্রিসবেন একরকম, ব্রিসবেনে একটু একটু সবসময় একটা আমরা কেন্স বেরিয়েছি এবং কেন্স আমাদের ভীষণ ভালো লেগেছে, মানে ওটা এত রিল্যাক্সড সুন্দর একটা সিটি, ওটা তো আমরা একটা তিন চার দিনের জন্য বেড়ানোর জন্যই গিয়েছিলাম, গ্রেট ব্যারিয়ার রিফ একটা দিন, তাছাড়াও আমরা কুরান্ডা ফরেস্ট গেছি আর ওই পোর্ট ডগলাস গেছি, এবং আমি বলছি যে ওখানে গেলে আমার যেটা ভালো লেগেছে যে ওখানে লোকজন খুব বিজি না, এখন যেখানেই আমরা যাই সেখানে দেখি লোকজন সদাব্যস্ত টাইপের লোক, প্রচণ্ড বিজি, নানা রকমভাবে কথা বলার তাদের সময় নেই, এখানে কিন্তু লোকজনের দেখলাম সময় আছে, তারা আমাদেরকে মিট করছে, কথা বলছে, ফলে অস্ট্রেলিয়া আমি বলছি লিভিংটা আমাদের কাছে খুব ভালো লেগেছে, আমার মনে হচ্ছে খুব রিল্যাক্সড। আমার ধারণা আমাদের পূর্বসূরি থেকে শুরু করে আমরা নিজেরাও যারা অভিবাসী হিসেবে চলে এসেছি, আমি বলবো স্কিল ইমিগ্রেশনই মেইনলি, তারা এই ওয়ার্ক লাইফ ব্যালেন্সটার লোভে কিন্তু এখানে আসা। আবার অন্যান্য দেশে কাজ করার অভিজ্ঞতা যা আছে যে অন অ্যান অ্যাভারেজ ওয়ার্কিং আওয়ার কখনোই 8 ঘন্টায় সীমাবদ্ধ থাকে না, এখানে বিকাল 5টার পরে আমার বস কখনোই আমাকে স্বপ্নেও দেখে না। সো এই যে একটা প্রশান্তি যে 8টা 5টার পরের যে সময়টা এটা সম্পূর্ণ আমার, আমি নাটক করে বেড়াতে পারি, আমি সিনেমা দেখিয়ে বেড়াতে পারি, আমি চন্দ্রবিন্দুকে নিয়ে আসতে পারি, এই স্বাচ্ছন্দ্যটা আমার ধারণা অস্ট্রেলিয়াতে আছে খুব ব্যাপকভাবে। আর এই ট্যুরটা আমাদের বলছি তো অস্ট্রেলিয়ার ক্রিকেট মাঠ এবং ক্যাঙ্গারু, এটা ছাড়াও যে একটা অস্ট্রেলিয়া আছে এটা চিনতে শেখাচ্ছে। থ্যাংক ইউ। উপলদার কাছে একটা প্রশ্ন না করে মানে লোভ সামলাতে পারছি না, অস্ট্রেলিয়া নিয়ে কি কোনো আঁকাআঁকি প্ল্যান আছে যাওয়ার পরে? আমি জানি না, এখনও ভাবিনি, এখন কার্টুন তো ওরকমভাবে আসে না, হঠাৎ করে কোনো আইডিয়া আসে, অলরেডি অনেক কিছু মজার ঘটনা ঘটেছে এবং সেগুলোকে সত্যি সত্যি একটা কার্টুন হিসেবে আমি ডেপিক্ট করতেই পারি, বাট
I'm not sure যে কলকাতায় গিয়ে সেই সুরজিৎ দার বদলে দানাকে যদি টেনে উঠানো হতো ওটা কিন্তু একটা স্মৃতি থেকে যেতে পারত। Which is the next city and which is the next country? What is the journey of 2019 and 20 for Chandrabindu like? Well, next city is Melbourne. আমরা perform করতে যাচ্ছি. And next country obviously New Zealand. Very easy question. And big yeah. 14th of September. इसलिए मैं 2020 के बारे में ये तो आप लोग जल्दी बता दोगे. It's already scheduled, so we have to perform there. Please. And we're very excited about the South Island tour and New Zealand show, everything. Yeah, yes. And because the Times of India cover, you're saying that Chandrabindu's Southern Hemisphere tour begins. And this was after your release of the 10th album earlier this year? No, We are still working on it. So hopefully, amra 10th album to release korte parbo. Okay. Let's see what happens. So, will the audiences in Sydney get a glimpse of a little bit of a sneak peek of your 10th album on your live performance? Probably. Yeah. Probably yeah, we'll yeah. sing one or two songs. If, which no, are no, no, probably if they allow us also. The problem is that they have so many popular songs. That people go on requesting those songs instead of trying to hear a new song. Actually, we want to perform one or two unreleased songs. Okay. I think that will be our best gift to Sydney audience. तो ऑडियंसेस आप अगर सुन रहे हैं तो दरवाजे पे कोई आया है हम थोड़ी देर में उनको अटेंड करेंगे लेकिन जो मैं आपसे कहने जा रहा हूँ वो बहुत ज़रूरी है तो आप लोग गौर से इस चीज़ को सुनिए. सो फ्रेंड्स जस्ट लाइक यू हर्ड चंद्रबिंदु इज ऑल सेट टू परफॉर्म लाइव इन सिडनी एंड दे हैव सम न्यू रिलीज सॉन्ग्स विच हैव नेवर बीन परफॉर्म एनीवेयर. It is up to you guys to tell them to perform because agar aap unse poochte rahenge apne purane gaane sunwane ke liye wo obviously aap sabko sunayenge but you have the opportunity to be one and amongst the very first ones to get the fresh songs of Chandrabindu live. Kisi ko ye mauka nahi milne wala hai aap logo ko, so make sure you make use of that. Rolling take 3 voice over.